অফার অফার আর মাত্র 14 দিন বাকি আছে আপনাদের এই অফারটা লুফে নেওয়ার জন্য। আর এই অফারটা চলবে চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, সর্বোচ্চ 8,000 টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ 8,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে জিক্সারের উপরে। আজকে কি সব ধরনের বাইকই আছে, সব ভেরিয়েন্ট? প্রত্যেকটি ভেরিয়েন্টের বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটি বাইকের উপরে কিন্তু ডিসকাউন্ট চলছে, এখনো পর্যন্ত ডিসকাউন্টই চলছে। আচ্ছা, শুরুতে লোকেশনটা একটু বলে দেন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। মিরপুর 2 নম্বর প্রশিকা মোড়, প্রশিকা ভবনের একদম অপোজিটেই সুজুকি রাইডার্স জোন। আচ্ছা, তো শুরু করবেন কোথা থেকে? আজকে ফার্স্ট যে বাইকটা নিয়ে শুরু করব এটা হচ্ছে জিক্সার। বর্তমানে আমাদের কাছে জিক্সারের প্রত্যেকটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটি ভেরিয়েন্টের প্রত্যেকটি কালার এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ফার্স্ট যে ভেরিয়েন্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে জিক্সার এফআই এবিএস। বর্তমানে জিক্সার এফআই এবিএস এর 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্লু কালার, অরেঞ্জ সিলভার কালার এবং ব্ল্যাক কালার। 3টি কালারই আমাদের রাইডার জোনে এখন অ্যাভেলেবেল আছে এবং জিক্সার এফআই এবিএস এর রেগুলার প্রাইস যাচ্ছে 2,79,950 টাকা। এটা কোনটার কত প্রাইস বললেন? কার্বোরেটর জিক্সার এফআই এবিএস। এফআই এবিএস, ওকে। এই যে এটা হচ্ছে এফআই এবিএস, হ্যাঁ জি, এফআই এবিএস এবং জিক্সার এফআই এবিএস এর 3টি কালারই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এবার কার্বোরেটর প্রাইস অফার প্রাইসটা বলিনি এখনো। জিক্সার এফআই এবিএস এর রেগুলার প্রাইস হচ্ছে 2,79,950 টাকা। আপনারা কিন্তু ঈদ স্পেশাল ক্যাশব্যাক পেয়ে যাবেন 8,000 টাকা। 8,000 টাকা ক্যাশব্যাক অফারে আপনার পছন্দের জিক্সার এফআই এবিএসটি আপনি আপনার করে নিতে পারেন 2,71,950 টাকায় এবং সাথে থাকছে সুজুকির একটি আকর্ষণীয় উইন্ডব্রেকার আসছে। জি, আমাদের উইন্ডব্রেকার চলে আসছে। বাইক পারচেসের সাথে সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন উইন্ডব্রেকারটি। শিওর কনফার্ম, একদম 100% কনফার্ম। আচ্ছা, এরপর কার্বোরেটর কার্বোরেটর ভার্সনের প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কার্বোরেটর ডাবল ডিক্সের 3টি কালার, রেড কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। বর্তমানে 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং কার্বোরেটর ভার্সনের প্রাইস রেগুলার প্রাইস যাচ্ছে 2,37,950 টাকা। আপনারা কিন্তু কার্বোরেটরের উপরে 7,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন এবং 7,000 টাকা ক্যাশব্যাক অফারে আপনার পছন্দের কার্বোরেটর ভার্সনটি পেয়ে যাচ্ছেন মাত্র 2,30,950 টাকায়। এফআই ডিক্সের প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জিক্সার এফআই ডাবল ডিক্সের অরেঞ্জ সিলভার কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার 3টি কালারই অ্যাভেলেবেল আছে। জিক্সার এফআই ডাবল ডিক্সের 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং রেগুলার প্রাইস যাচ্ছে 2,49,950 টাকা। এই বাইকটিতে থাকছে 8,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। 8,000 টাকা ক্যাশব্যাক অফারে জিক্সার এফআই ডাবল ডিক্সটি পেয়ে যাবেন 2,41,950 টাকায় এবং সাথে থাকবে সুজুকির আকর্ষণীয় উইন্ডব্রেকারটি। আচ্ছা, ওকে। এই পাশে এসএফ দেখতেছি স্পেশাল এডিশনটা। হ্যাঁ, স্পেশাল এডিশনের 3টি কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। জিক্সার এসএফ এর প্রত্যেকটি ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের রাইডার জোনে এবং জিক্সার এসএফ এফআই এবিএস এর স্পেশাল এডিশনের ম্যাট ব্ল্যাক কালার, ম্যাট রেড কালার এবং ম্যাট ব্লু কালার 3টি কালারই অ্যাভেলেবেল আছে এবং স্পেশাল এডিশনে কিন্তু চলছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। 5,000 বলতে যে কোনো ম্যাডের উপরে 5,000? না, শুধু এসএফ এফআই এবিএস স্পেশাল এডিশনের উপরে চলছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। ওটাতে স্পেশাল এডিশন, ওটাতে থাকছে 5,000 যতগুলো ম্যাড এডিশনে এফআই এবিএস আছে সবগুলো 5,000 ডিসকাউন্ট। 5,000 টাকা ডিসকাউন্ট। তার মানে ব্ল্যাকটার মধ্যে কি 5,000 ডিসকাউন্ট? জি, 5,000 টাকা ক্যাশব্যাক অফার। আচ্ছা, আর রেগুলারটা? এবং রেগুলার এডিশন যেটা, এটাতে আছে 8,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। 8,000 ওকে, মানে এখন কি এই রেগুলার ভার্সনে 8,000 টাকা ডিসকাউন্ট? 8,000 টাকা ডিসকাউন্ট। এটাতেও 8,000 টাকা ডিসকাউন্ট? না, এটা হচ্ছে জিক্সার এসএফ এফআই ডাবল ডিক্স উইদাউট এবিএস। এটাতে এবিএস নেই, এটাতে কিন্তু কোনো অফার নেই, এটা রেগুলার প্রাইসই চলছে। আচ্ছা, এটাতে কোনো অফার নেই? না, এটাতে কোনো অফার নেই। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। জিক্সার এসএফ এফআই ডাবল ডিক্সের প্রাইস যাচ্ছে 3,19,950 টাকা এবং অবশ্যই সাথে থাকবে একটি উইন্ডব্রেকার এবং রেগুলার এডিশনটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। জিক্সার এসএফ এফআই এবিএস এর রেগুলার এডিশনের কিন্তু প্রত্যেকটি কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালার, অরেঞ্জ সিলভার কালার এবং ব্লু সিলভার কালার 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং রেগুলার প্রাইস যাচ্ছে 3,49,950 টাকা। আপনারা কিন্তু এই বাইকটির উপরে পেয়ে যাবেন ঈদ স্পেশাল 8,000 টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্যাশব্যাক অফার। আচ্ছা, এখানে মনে হয় একটা ডেলিভারি চলতেছে নাকি? জি, এখানে একটা। আচ্ছা, আমরা মনোটন দেখবো, আসেন।
এই পাশে মনোটন রেগুলারটাও দেখতেছি, ম্যাটটাও দেখতেছি নাকি? হ্যাঁ। আচ্ছা, ম্যাটটার প্রাইস কত এখন বর্তমানে? জিক্সার মনোটনের স্পেশাল এডিশনের আমাদের 3টি কালারই অ্যাভেলেবেল আছে। ম্যাট ব্লু কালার দেখতে পাচ্ছেন, ম্যাট ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার, 3টি কালারই অ্যাভেলেবেল আছে। এবং স্পেশাল এডিশনের রেগুলার প্রাইস যাচ্ছে 2,09,950 টাকা। 155 সিসি সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া বাইকটিতে কিন্তু চলছে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। 6,000 টাকা ক্যাশব্যাকে জিক্সার মনোটনের স্পেশাল এডিশনটি পেয়ে যাচ্ছেন 2,03,950 টাকায়। সো দেরি করা যাবে না, অবশ্যই চলে আসতে হবে আমাদের রাইডার জোনে, মিরপুর 2 নাম্বার প্রশিক্ষা মোড়, প্রশিক্ষা ভবনের একদম অপোজিটেই সুজুকি রাইডার জোন। এবং চলেন রেগুলার এডিশনটা একটু দেখি। জিক্সার মনোটন লাভার যারা আছেন তাদের জন্য গুড নিউজ, আমাদের কাছে বর্তমানে প্রত্যেকটি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি যে কালারটি চান আমরা কিন্তু প্রত্যেকটি কালার আপনাকে দিতে পারবো, এবং প্রত্যেকটি ভেরিয়েন্ট আমাদের কাছে এখন বর্তমানেই অ্যাভেলেবেল আছে। রেগুলার এডিশনের ব্লু কালার, মেরুন কালার এবং ব্ল্যাক কালার, 3টি কালারই অ্যাভেলেবেল আছে। এবং রেগুলার এডিশনের রেগুলার প্রাইস যাচ্ছে 2,05,950 টাকা। আপনারা এই বাইকটিতে পেয়ে যাবেন 6,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। 6,000 টাকা ক্যাশব্যাক অফারে জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন 1,99,950 টাকায়, এবং সাথে থাকছে সুজুকির একটি আকর্ষণীয় উইন্ড ব্রেকার। ওকে, এরপর নেক্সট যে বাইকটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে হায়াতি ইপি। আমাদের কাছে বর্তমানে হায়াতি ইপির প্রত্যেকটি কালার অ্যাভেলেবেল আছে। রেড কালার এবং ব্ল্যাক কালার, 3টি কালারই অ্যাভেলেবেল আছে। রেড, ব্ল্যাক অ্যান্ড ব্লু 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং হায়াতি ইপি মাইলেজ কিং বলা হয় এই বাইকটিকে। বলার কারণ হচ্ছে আপনি মাইলেজের দিক থেকে 70 পর্যন্ত মাইলেজ পেয়ে যাবেন, এবং 1 লিটার অয়েলে কিন্তু খুবই সাশ্রয় করতে পারবেন। রাফ ইউজের জন্য বেস্ট পারফরমেন্স দিয়ে থাকে হায়াতি ইপি, এবং রিজনেবল প্রাইজের মধ্যে সুজুকির একটি বাইক যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমি সাজেস্ট করব অবশ্যই হায়াতি ইপিটা পারচেস করতে পারেন। প্রাইজও যাচ্ছে 1,18,000 টাকা, এবং সাথে থাকবে সুজুকির একটি আকর্ষণীয় উইন্ড ব্রেকার। আচ্ছা, লাস্ট একটা বাইক বাকি আছে নাকি? জি, এখন যে বাইকটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে GSX 125। বর্তমানে GSX 125 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। GSX 125-এর 3টি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্লু কালার, রেড কালার অ্যান্ড ব্ল্যাক কালার, 3টি কালারই অ্যাভেলেবেল আছে। এবং GSX 125 যারা মানে ইউজ করতে চান যে আমি রিজনেবল প্রাইজের মধ্যে খুব বেটার কোয়ালিটির একটি বাইক চাচ্ছি, তাও আবার একটা ব্র্যান্ড হতে হবে সুজুকির, জাপানিজ বাইক যদি চান তাহলে কিন্তু GSX 125-টা পারচেস করতে পারেন। এই বাইকটার প্রাইস যাচ্ছে 1,41,950 টাকা। এই বাইকটির কিন্তু প্রাইস আপডেট হয়নি, এবং এই বাইকটিতে কিন্তু ঈদ স্পেশাল কোনো অফারও নেই, কিন্তু আমাদের সুজুকি রাইডার জোনের পক্ষ থেকে কিন্তু একটি আকর্ষণীয় উইন্ড ব্রেকার আপনাদের জন্য একদম ফ্রি, এবং প্রাইস যাচ্ছে 1,41,950 টাকা। বর্তমানে আমাদের কাছে 3টি কালারই অ্যাভেলেবেল আছে, ব্লু, ব্ল্যাক অ্যান্ড রেড। ওকে, তো এখান থেকে আপনার লোকেশনটা একটু বলে দেন। আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার প্রশিক্ষা মোড়, প্রশিক্ষা ভবনের একদম অপোজিটেই সুজুকি রাইডার জোন। আমাদের রাইডার জোন থেকে বাইক পারচেসের সাথে সাথে যেসব ফ্যাসিলিটিসগুলো আমরা আপনাদের জন্য রেখেছি, যেমন ঈদ স্পেশাল ক্যাশব্যাক অফার তো সর্বোচ্চ 8,000 টাকা পর্যন্ত থাকতেছেই। এছাড়াও প্রত্যেকটি বাইকের সাথে সুজুকির একটি আকর্ষণীয় উইন্ড ব্রেকার থাকছে। এছাড়াও 5টি ফ্রি সার্ভিস, 7টি পেইড সার্ভিস, টোটাল শিডিউল সার্ভিস থাকছে 12টি, 30,000 কিলোমিটার অথবা 2 বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইএমআই সিস্টেম আছে, আপনি কিন্তু ইএমআই সিস্টেমে আপনার পছন্দের সুজুকি বাইকটি আমাদের রাইডার জোন থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। এবং এক্সচেঞ্জ অফার রাখা হয়েছে, 1 ঘন্টায় আমরা এক্সচেঞ্জের সকল সুযোগ সুবিধা দিয়ে থাকি। আপনি আপনার পুরাতন বাইকটি দিয়ে আপনি কিন্তু আপনার পছন্দের নতুন বাইকটি আমাদের রাইডার জোন থেকে পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফলি রাইড করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।